লার্ন টিভি। হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব পাখিদের নাম বাংলা ও ইংরেজিতে। পিকক, পিকককে বাংলায় বলে ময়ূর। উডপেকার মানে কাঠঠোকরা। কিংফিশার মানে মাছরাঙা। প্যারট বাংলায় তোতা পাখি। ব্লু টিট নীল টিট। বুলবুল বাংলাতেও বুলবুল। ক্রো বাংলায় বলে কাক। কুকু মানে কোকিল। ডাব বাংলায় বলে ঘুঘু। ডাক মানে হাঁস। গুজ মানে হংস। হেন বাংলায় বলে মুরগি। ম্যাকাও বাংলাতে বলে ম্যাকাও। আউল বাংলায় মানে হচ্ছে পেঁচা। পেলিকান বাংলাতেও বলে পেলিকান। পিজন মানে পায়রা। কুইল মানে কোয়েল। রবিন মানে রবিন। স্প্যারো বাংলায় বলে চড়ুই। সোয়ান বাংলায় বলে রাজহাঁস। অনুগ্রহ করে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।